সুপ্রভাত বন্ধুরা। আজ 26শে জুলাই 2024, শুভ শুক্রবার। প্রভাতী চর্চায় এসে পড়েছি। তোমাদের সবাইকে স্বাগত। আজ প্রভাতী চর্চায় সুব্রত ভট্টাচার্যের সন্ধিক্ষণে কবিতা নিয়ে হাজির হয়েছি। সুব্রত ভট্টাচার্য কবি, সংগঠক, সাংস্কৃতিক কর্মী। তাঁর ছদ্মনাম রিক্তান। প্রায় 40 বছর ধরে ছোট গল্প, কবিতা, অনুকবিতা লিখে চলেছেন। জন্ম মামার বাড়ি নীলাহাটি, কাটোয়া শহরের নিকটে। বর্তমানে কর্মসূত্রে মগরা, হুগলিতে বসবাস করেন। বহু পত্রপত্রিকার সঙ্গে যুক্ত, বিভিন্ন পদে আসীন আছেন। ভারত, বাংলাদেশ বিভিন্ন পত্রপত্রিকাতে সভাপতি, সম্পাদক, মুখ্য উপদেষ্টা পদে আসীন আছেন। প্রায় 25টিরও বেশি পুরস্কার, সম্মান পেয়েছেন উনি। ওনার একক কাব্যগ্রন্থ 4টি। রাই সিরিজ প্রতিটা কবিতা পাঠকের হৃদয়ে স্থান করে নিয়েছে। এবারে ওনার কবিতাতে আসি। সন্ধ্যা নামছে, শব্দরা ঘুমিয়ে পড়েছে। নৈশব্দ আর নিঃসঙ্গতা সমাধিতে বিশ্রাম নিচ্ছে। হাজার ব্যস্ততার মধ্যেও সময় কথা বলে জীবনের সাথে। প্রতিটা সময় ঝাঁপতালে খেয়াল খুশির মতো হারিয়ে যায় জীবনের সাথে। সূর্যোদয়ের পাখির ডানা মেলেছিল দূরে। সূর্যাস্তের ঘরে ফেরার সময় ওদের ডাকি বারে বারে, একদিন ঠিক এসে বসবে ডানা মুড়ে। তখন হয়তো মৃত্যুকে ছুঁতে দেরি নেই, হয়তো মোহনার কাছাকাছি। নিঃসঙ্গতা আর আমায় ছাড়ল না। মূর্তিমান প্রেমিকার মতো সে তার বাহুবন্ধনে আমায় আবদ্ধ করেই রেখেছে। নীরবে পুড়িয়ে মন, আমিও একাকিত্বের সুরে তাকেই আপন করেছি। কি ভাবছ তোমরা? নিঃস্ব আমি, আধভাঙা পাঁজরে, সমস্ত পুঁজি শেষ। ভাবি না, সময়ের বন্ধুরা ঠিক নিয়ে যাবে গাঙের ধারে কাঠের সাজানো ঘরে। ছেড়েছি অনেক কিছু সময়ের সাথে, তবুও একা অদৃশ্য মায়া তার অপেক্ষায় সুপ্ত বীজ হয়ে অনাবৃষ্টির খাতা উল্টাতে থাকে। আমি চেয়েছিলাম মুষলধারায় বৃষ্টি, আধভাঙা এই পাঁজরে আঘাত পেতে পেতে আরও একটি আঘাত নেই। হয়তো একটু আগেই যাব, সময়ের আগে মায়ার বাঁধন ছিন্ন করে অনেকেই চলে যায়। সবাই এসেছিল, সব প্রতিশ্রুতিগুলো দিয়েও তুমি আসো নাই। গোধূলির পাখিগুলো এসেছিল, ফেলে যাওয়ার রাস্তায় ছড়ানো খইগুলো খেয়েছিল। হাউতাসের দীর্ঘশ্বাসের একগুচ্ছ কবিতা দিয়ে গেলাম উড়িয়ে। গাঙুরের ঢেউয়ে নিজেকে ভাসিয়ে দিলাম। পাখিগুলো গুটি গুটি পায়ে এগিয়ে এসে অনুচ্চারিত আধারে তাকিয়েছিল দুনয়নে। রাতের নিস্তব্ধতাকে ডিঙিয়ে আমি ঠিক পৌঁছে যাব। একবার নয়, বারবার আমি তোমাকেই ভালোবেসে সন্ধিক্ষণে ঠিক পৌঁছে যাব সাগর সঙ্গমের অভিমুখে। নমস্কার বন্ধুরা।